रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ। না মানে বলছিলাম কি দিদি একটুখানি কম কম হয়ে গেল না, আর একটুখানি বেশি করতে পারতে না, মানে এই যে ভিডিওগুলো না একটু বেশি করতে পারতে, যে কি করে বলটা আনলাম, কোথায় বলটা ছিল, কার কাছে বল ছিল, চেয়ার কটা ছিল, মানুষ কটা খেলছিল, এরকম ভাবে এক একটা ছোট ছোট অঙ্গ পতঙ্গ করে ভিডিওটা করতে, তাহলে বেশি ভালো লাগতো, বুঝছো? তাছাড়া কিছু না। হ্যাঁ তো আমরা পুরো সারপ্রাইজ হয়ে গেলাম। ভাবে চলো তাহলে তোমাদের বলি। বন্ধুগণ, দিদি কিন্তু আগে থেকেই তৈরি হয়ে গেছিল, হিল মিল পইরা একদম ফাটাফাটি একটা ড্রেস পরে গেছিল, তারপরে দেখে যে নেটফল 0। ওই আর কি, যতই তুমি হিল মিল পরো না কেন, তোমার কি আর চরক গাছ লাগবো, তাছাড়া কিছু না। হ্যাঁ ফুলকপি রয়েছে, দেখো এই একটা ফুলকপি মাছ, দেখো অনেক পুণ্যি করার পর এদের বাড়িতেই ফুলকপি গুলো এসছে, না হলে এতটা ভাইরাল হতে পারে? যেমন একটা ফুলকপি নিয়ে 10 থেকে 12টা ভিডিও আনলাম, তুললাম, ধুইলাম, দেখলাম, এত ধরনের ভিডিও। ফুলকপি গুলো অনেক পুণ্যি করছিল। কি গো ফুলকপি মশাই, অনেক পুণ্যি করছো। হ্যাঁ।